সেদিন শেষবার যখন দেখা হয়েছিল, তোমার পরনে ছিল ঘিয়ে রঙের শার্ট আর রংচটা ধূসর প্যান্ট। আমার পরনে ছিল খয়েরি কামিজ। ঘরে ফিরে সে কি ধুমধুমার জ্বর আমার। জ্বরের ঘরে কেবলই মনে হচ্ছিল, এই বুঝি তুমি এসেছো। আর কপালে তোমার হাত। তপ্ত দুচোখ খুলে দেখেছি মায়ের মুখ। সেই মুখে চোখ জুড়িয়েছে, কিন্তু বুকটা জুড়ে ছিল হাহাকার। তারপর সেই ঈশ্বর বসু গলির পথ মারেনি বহু দিন, গুনিনি ক্যালেন্ডারের দিন, মাস, বছরের হিসেব। তবুও দেখা হয়ে গেল, পাক্কা 10 বছর পর। এবার তুমি নীল লাল চেক শার্টে ভীষণ কেতাদুরস্ত, আমি সবুজ শাড়িতে, চেনা রাস্তায় ভীষণ অচেনা হয়ে। এখন আর বুক ধুকপুক করে না জানো। ঠিক ঠিক নির্ভুল নিশানায় তোমার চোখের দিকে তাকিয়ে হেসে বলতে পারি, কেমন আছো? কবে এলে? বাসার সবাই ভালো তো? কংক্রিটের পথ মারিয়ে তার চেয়েও শক্ত পায়ে ফিরতে পারি। এখন আর আমার কষ্ট হয় না একদম। শুধু যতবার ঈশান কোণে মেঘ জমে, যতবার মেঘ ডাকে, ততবারই 4 দেয়ালের অন্তরালে আমি কেঁপে কেঁপে উঠি। অদৃশ্য জলে ভিজি, অকারণ জলে পড়ি। কে জানে কেন? বহুদিন হয় এমন অকারণ জল নামে। হয়তো আকাশের সব মেঘ আমার বুকে বাসা বেঁধেছে ক্যালেন্ডারের হিসেবহীন সময় ধরে। বড্ড তপ্ত এ শরীর। আকাশের সব জল ভরা মেঘও কি পারে তোমার মতন বৃষ্টি নামাতে? নিয়তই জ্বলছি, জ্বলে জ্বলে পড়ছি। ফেরার রাস্তা বদলে গেলে দেখে যেও কেমন করে আকাশ জ্বলে খাক হয় হৃদয়ে জোড়া উনুনে।